নমস্কার। কিছু আপডেট এসছে। পিএসসি ক্লার্কশিপে যে টাইপিংয়ের গাইডলাইন্স দিয়েছিল তার সেকেন্ড ক্ল্যারিফিকেশান দিয়েছে এই নোটিশের মাধ্যমে। কালকে যে নোটিশটা পাবলিশ হয়েছিল তারই সেকেন্ড পার্ট এটা। এখানে কিছু কিছু বলবো, সবটা বলবো না, অনেক কনফিউশন এসেছিলো। তার মধ্যে কিছু কনফিউশন কিন্তু কমিশন তার নোটিশের মাধ্যমে ক্লিয়ার করবার চেষ্টা করেছে। প্রথমেই যে এটা দিয়েছে সেখানে বলেছে কন্টিনিউয়েশন হচ্ছে এটা আগের নোটিশটা, যেটা ফার্স্ট পার্টে দিয়েছিল। আর এখানে তিনটে পয়েন্ট বলেছে। তিনটে পয়েন্টে কি বলেছে সেটা আমি ছোটো ছোটো করে বলে দেবো। এক নম্বর পয়েন্টে বলেছে সামঞ্জস্য, অর্থাৎ যা থাকবে সেটাকে টাইপ করতে হবে। অর্থাৎ মানে যেটা দেবে সেটাই তোমাকে টাইপ করতে হবে। নিজের মন গড়া কিছু টাইপ করে দিলে চলবে না, সেটা কিন্তু কাউন্ট হবে না। অনেকে হয়তো ভাববে আমি কিছু টাইপ করে দিলাম তাড়াতাড়ি করে, সেটা করলে হবে না, এটা বলেছে। এক্স্যাক্টলি 200 ওয়ার্ড কিন্তু টাইপ করতে হবে ইংলিশের ক্ষেত্রে, এবং বাংলার ক্ষেত্রে কিন্তু আমি ভুল বলছি, মানে এক্স্যাক্টলি 200 ওয়ার্ডেরই একটা প্যাসেজ দেবে ইংলিশের ক্ষেত্রে, এবং বাংলা দেবে বা যারা বাংলা ভাষাটা টাইপ করবে সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে। এখানে কিন্তু যে ব্লাইন্ড বা লো ভিশন পার্সনদের ক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 120 প্যাসেজ দেবে কি 60 প্যাসেজ দেবে সেটা কিন্তু মেনশন নেই। বলা আছে যে 100 থেকে 20টা 60 ওয়ার্ড টাইপ করতে হবে, কিন্তু এখানে মেনশন নেই। তো এই জায়গাটা একটু ক্ল্যারিফিকেশনের দরকার ছিল। তারপর 3 নম্বর পয়েন্টটাতে 3-4টা পয়েন্ট বলা আছে, যেখানে বলা হয়েছে যে এখানে পুরোটাই টাইপ করতে হবে, মানে যে যতটা দেবে ততটাই টাইপ করতে হবে। কিন্তু আবারও কিছু বলেছে, যদি কেউ ভুলবশত কোনো ওয়ার্ড মিস করে যায়, সাপোজ এটা হয়ে যেতে পারে কোনো ক্ষেত্রে, চোখে মানে দেখতে ভুল হয়ে গেল বা কোনো কারণে মিস হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু কমিশন সেটাকে কনসিডার করবে এবং সেখানে কিন্তু রিপিট টাইপ করতে পারবে প্রথম থেকে। মানে যেহেতু যখনই আমি 200টা ওয়ার্ড সাপোর্ট ছিল প্যাসেজটা, সেক্ষেত্রে যদি আমি 2টো বা 3টে ওয়ার্ড বা 5টা ওয়ার্ড আমি মিস করে গেছি, সেক্ষেত্রে কিন্তু আমাকে আবার যেই 200টা ওয়ার্ড কমপ্লিট হয়ে যাবে, মানে নর্মাল প্যাসেজটা কমপ্লিট হয়ে যাবে, আবার প্রথম থেকে চালু করতে হবে। কিন্তু মিডিল বা লাস্ট থেকে চালু করলে হবে না, প্রথম থেকে চালু করতে হবে। কেন? কারণ যেহেতু সাপোজ 5টা ওয়ার্ড ছেড়ে দিয়েছে, তার কিন্তু টোটাল 195 ওয়ার্ড টাইপ হলো, সেক্ষেত্রে সে রিপিট করে সেই 5টা কমপ্লিট করবে। ঠিক আছে, এটা বলা হয়েছে। আরও একটা কথা বলা হয়েছে যে যতবার খুশি টাইপ করতে পারবে, কিন্তু 10 মিনিটের মধ্যে। আগের দিনে থেকে নোটিশে থেকে একটু ডিফার করছে, সেটা আগের প্যাসেজ নোটিশে বলা ছিল 180 ওয়ার্ডের প্যাসেজ আসবে, এবং সেখানে বলা ছিল অনলি ওয়ান্স রিপিট হবে। এক্ষেত্রে কিন্তু এটা বলে দিচ্ছে 10 মিনিটের ক্ষেত্রে যতবার খুশি রিপিট করা যাবে। এটা ঠিক আছে, আর কিছু নয়। এটাই আমি বললাম। ভালো থেকো, প্র্যাকটিস করো। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে। আর যদি কোনো কমেন্ট থাকে, সাজেশান থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, বা কোনো কনফিউশন থাকলে। থ্যাংক ইউ।